প্রাচীন যুগেও মানুষ ফ্রিজ ব্যবহার করেছে। এই ফ্রিজের নাম ছিল জিয়ার পট। প্রাচীন যুগে মূলত মিশর, ইরান এবং বিভিন্ন গরম অঞ্চলে এটি ব্যবহার করা হতো, যেখানে বড় মাটির পাত্রের মধ্যে ছোট একটা মাটির পাত্র রাখা হতো। তারপর দুই পাত্রের মাঝখানে বালি ঢেলে দেয়া হতো এবং সেই বালির মধ্যে জল ঢেলে দেয়া হতো। তারপর এর মধ্যে বিভিন্ন ফল, খাবার, দুধ ইত্যাদি রেখে দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দেয়া হতো, যার ফলে বালির মধ্যেকার জল বাষ্পভূত হওয়ার সময় সমস্ত তাপ শোষণ করে বেরিয়ে যেত। তাই ভেতরের পাত্রটিও ঠান্ডা হয়ে যেত, যার ফলে খাবার দাবার বহুদিন টাটকা থাকতো।